ফ্রেন্ডস, যাদের জ্বর, গলা ব্যথা, কাশি আর ঠান্ডা লেগেছে, তাড়াতাড়ি ঠিক হতে চাইছো, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখো। একটা প্যান বসিয়ে তার মধ্যে 3 কাপ জল দিতে হবে। দেন এর মধ্যে একটা হাফ ইঞ্চি আদা কেটে দিতে হবে। এবার এর মধ্যে 3 পিস এলাচ, 4 পিস দারচিনি আর 10 পিস লবঙ্গ দিতে হবে। এরপর এতে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে তুলসী পাতা 10টা আর একটা পান পাতা ভালো করে কুচি কুচি করে ছিঁড়ে জলের মধ্যে দিয়ে এটাকে 10 মিনিট ধরে ফুটাতে হবে। 10 মিনিট পর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে জলটাকে গ্লাসের মধ্যে ঢেলে নিতে হবে। তারপর এর মধ্যে 1 চামচ মধু দিয়ে আর পাতিলেবুর রস দিয়ে ভালো করে গুলে খেয়ে নিতে হবে। এটা খেলে যাদের জ্বর, কাশি, গলা ব্যথা আছে তারা অনেকটা রিলিফ পাবে আর ইমিউনিটি প্রচুর পরিমাণে বাড়বে। Do like, share, comment and subscribe my channel. Bye!